มอนตังนี่ชินิจักวันนี้บิชีดึกยาคูพี่บ่าวอมอนตังคือบุคคลทอกน้ำหนักทอกทั้งแค่ข้าบังสุสรังพายุจะทั้งไอ้เบรย์ภายในรอกอที่ประชาอัมสันนี่มอนตังนุขังแค่บุษกสุข้าบังตองทอกจักพี่บ่าวทีนี้ที่ประชาเนี่ยพาวต่อเด็ดตองน้อตองลียาอามอจอราเช่ก็ช้าชินัยทีนี้ฟอเรสต์ร์ฮับค่ะในมาทางบดลฮับค่ะจิริกจักมอนตังน้อตุยดุลตอนในรอกอมอนตังชาบุนียาฟัดทางในชาบุนีบาจายาอังค่ะเพียบะขรักษาจะมอนตังน้อในคุลตรงในบุคคลขรักษาจิริกใช่ตรงสักครีนิบายอาหิตังดีจะบรรลุอารอมานิพุนัยผลิตใช่ตรงในอากิเดชุสิอาจิมายาที่นี่ทีนห้าสิบนี่มานิผลิตทางไอตรงอมอนตังบาชาบุนียาฟัดทางในชาบุนีมกุลบาจอวันนี้คืออันนี้เราเรื่องเส้นไหนRules se, amra to obisara koishe na rules se. Na, ite ki rules se ase na ki? Ita ami jani na. Janen na, apni chakri korte chen na. Nameplate lagan lage na irokom na. Nameplate ami mane lagaichi na arki. Lagaichen. Sara obisara koishe na kono din. Achha, na sare kono somoy. Rules soraya apnara gas lagaiche. Ki longtong mani. Bas tak sarai tong nei tongu. Ani se samang nei tongu. Ani bo samang nei tongu, hanga ani se jaga kreikho. Hanga ang bor thaina ta bor no jaga roi dogu. Bobisor sumbiang thanai chadi. Nong jaga ari ma mangkha. Jaga ari be ma yakho mu samai yakho sum ola bobisor bor thaina. Ike nor nor jaga committee to sampurna borok bai juga juga jo khaina ta bor tori jan. Bor juga jo tong bor botai juga jo kai kre bor phares bai se juga jo. Para bor bai juga jo kore bor je satai bor no sol lai ni haisi.Nggak, nang apa nang hantar kayak authorization sama nang proyek asal nang. Ang ang hantar. Forest tarung nang harusin nang. Baru le, kayak siapa thnai? Ang le jepo forest, jepin sih je komuniti kamo. Actually, ini agama kami. Mangke sung. Tapi tu orang wo SD pun sayi tunggu. Sempurna nang orang ni komuniti bayi halai nang authorization ya kayak proyek asal nang sung. Baru nang kau bersih kayu. Nang tamu hein of komuniti je sidan tu kayak mana kaham dawan su.ठीक आसे आंग तो अरनी बरो गया को को बाहेर बोलते ओ एरिया नि बरो जाता काम गाय चीनी आंग तो बिले हमनि से जाय हो नंग सपोर्ट खायबो ना आंग आंगले बोनो सपोर्ट रिया माया सपोर्ट चा माया नंग फो नंग माया उ खानि मुख तोय बाय उ कोइनि मुख तोय बाय खिया चुं आसु खले जाना जंत्र खेमि तोंग मायाarem ba no chung pur be pho akhiya ai bino buyao chariya kosto kolong ki ki buyao re son dekho ngi thang kwa buyao chariya kripa jai jage mo bai 10 rot akhe chapiara chapia chudre akhe bu sa phai mo ngkha de brahma to bu spoma pala ya eh spoma pala ya tong nai spoma tula ya tong ham lai se tong na are hi chung kes pho uthau de bo chung spoma pala ya tong spoma tula ya tong ba phai deหามไล่เฉตรงน่ะหามไล่เฉตรงน่ะเฮียจุงหามไล่ตรงจ้าจ้าโว้มาพ่อชาไล่ใจยาจุงแม่อาใจปลาเราพกอักลาพกเกะจะเสียบริโดมถูจ้าอ่ะบอโรวมึงชูแล่จุงพ่อเล่นจ้าหาบ่าจินจ้ากันก่อนจุงพ่อเป็นจ้ากันว่าตรงยาจินจ้ากันชงชงบ่ราจามันจินยาจ้ากันองชาไปทุกวันชงชงชงชงชงชงเอ็กซ์ชงแค่ตรงชาไปไม่จ้ากันอังบอกเชื่อจงจงได้เป็นจ้ากันมาตรงไหนเป็นจ้ากันอย่าจินจ้ากันบอกให้หนูไปจ้าวอ่ะบอเรื่องมั่งบอกรีปาจอยเรียงดอสฮอร์ดเรียงบังฟอร์เรสต์นั่นตุยชาตุยชายจงนั่นจับขี้จงนั่นจอลาจงตรอก็ต่อตรงไม่ยันบอกเนี่ยรู้หมดทาราพงทองเอบาร์จ่าติดหมดทาราพงทองนายเอ็นไอเพราดีจงนั่นเจย์เอ็นไอเพราดีจงนั่นข้าพังมุกตุยไปชงมาตรงจ้าชัวบีปอร์ที่อันมาเลตัวยิ่งชะตอร์จ้าชัวอาจุกทอยไอ้บ้านอกทุยนกเป็นต่อเสกเกสิงชงฮักกริปาจุยชงเลยพอร์สไปมิเลเยมิเลมิเลเยใช่ไหมคืออาจุกทุยข้ามันนกเป็นต่อเสกเกสริมชงฮักต่ออาจุกทุยนกทุยนกไม่เคยชอบใครเยอะเลยตัวหน้าไงบ้านนี้มอเตอร์ที่เข้าต่อทุยนกทุยนกไม่เคยบ้านเราเยอะตัวหน้าไงนี่ชาดุขดองข้าพังดุขดองเนาะทีนี้พ่อพยอพอได้สระว่าเกสรีนี่พี่อ่ะแล้วก็สมิลอนเคนิเพล็กกันเนี่ยระว่าตอริเพลสนำรีจินมาชดจินมาชดบรังเชจินมาชดนายทอมขอบเขาเรียกที่นี่ไตเปิลมันมหาประกาศเลยอยากเรียกตอริเพลสนำรีนี่พี่มาบินบัสนารียังพี่นี่บินแล้วก็สกัดเซ่บอนสกัดน้อยพยายามไปดิจุดไตเปิลเช่ซาไลน่าหนึ่งไลน่าจอดต่อปาลบักฮะเงี้ยพี่มโนเชะกริปาจอยตัวสระอังเจมหาสุดใจยกต้องให้แค่ลูกเราบ
ารอจัดทีรออังสอรีพ่อหามใจยาซาบารอจัดทีรออังจอดิเสดเดราทุ่งทางแค่บอกกริปาจอยใบดอสรถเสียงนบเบ็ดแค่ไหนเสียตรงอาชุดน้อยข้าทำนี่อุ้งขันก็ดุกปัตตาตรงเงินเราปัตตาไรใช่ไหมปัตตาเรนัยจงน้อเอสเดมForest Department ต่อสิ่งก็ Forest Department นี่ SDF ตัวใช้ตรงว่าว่า illegal อรุณเจ้าให้แก่การีปาร์คินาลายโอมาเนย์พัลลายโออีนอกตังลายโอแก่บอร์ให้สินตรงขึ้นนอกตั้มชนะจับว่า Forest ตรงนั้นนี่อักษีนี่อักษีพวกว่ามาสเกฮะค่ะมาสเกฮะนี่อาเก่ Forest DepartmentTribal welfare ค่ะใช่ต่อสิ่งดาร์ไพย์เราว่านายไพย์บรังที่นู้นน้องจากันนู้นเนี่ยเนี่ยบุยนายทั้งไพม์เสียค่ะเนี่ยบุยนายทั้งนายทั้งไพม์ forest สวยดีขอดเยอะทั้งหมดเสียอาบอกาก็สวยขอดตรงว่าอันเกิดทั้งหมดเสียคริสเซนยองฮะอีน้องนี่จากันนู้นบ่น้องนี่จากันนู้นจงมุฮัคุเขมัยอ่ะน้องนี่ที่นู้นเนี่ยบรังสามโมเสสามโมเสเบรคเฮงพีเบรคเฮงพีปั๊บลิจูกริสุนฮะบรังมอปั๊บลิจูกริสุนฮะจงรวัตงมอรวัตจามอบรวัตปาร์คินข้อหักหนึ่งรอมจามอบรวัตมึกถุงมึกไทยไทยฮะพ่อก้อนแบบไทยฮะพ่อนี่นี่จักมาโซฮะพ่อบลงมึกคุณไทยฮะพ่อถัลมอนอเกนางฮะเกนางไม่รอเกนางไม่รอเนาะพ่อพันพันพันดีบ้างเนาะตาพันพันดีอย่างยากบ้างพอจอดตอนเนาะจะเละในจอดตอนเนาะหำเละในพันดีจงช้างอย่างบ้างเนาะพอเรียกปีเขาชินช้างเนาะเมื่อถึงพันในเนาะพอปัดรังข้างแล้ววะไม่ใช่พันในเนาะพอรังข้างแล้ววะเนี่ยดอสรถชงเอาเนาะเขาชินช้างตรงกับวะเจ้ากูเนาะอังเดระหันแค่ดอสรถใบกริปปาจีนเด็กต่ออังอังเดระหันแค่ดอสรถใบกริปปาจีนเด็กต่อมาตรงไหนมาตรงไหนอังน้องอาชิมบอกคนนี้เกณฑ์ตั้งไรดิจุงน้องน้องน้องอาบน้องพอร์สเทเทเฮก็ช้าสุดทำไมไม่ยากเหรอดอสรถใบกริปปาจอยดอสรถใบกริปปาจอยจ่ายเยาฮะมีทิ้งแค่แค่ยารอกจมอนิปาราทุนตรงไหนเราน้องสรงก็สรงนี่สรงก็สรงกันได้สรงนี่บล็อกน้องไทยไทยเย่มีทิ้งแค่แค่เย่ใจเราไม่ใจเราไม่ใจเราไม่ใจเราไม่คิดว่าพอร์สจะร้องนะดอร์กัสต์ต้องช่วยจงนกเกสแครีโวพอร์สร้องนะเกสแครีฮันเกสแครีฮันเกจงโนยอนันิปัตตาโนยอนันิปัตตานะจงปัดจะดูบลูเบดูบลูเกตมุทังพยาปูมันนี่สบุญยาคอลบ้าสบุญยาคอลกริปปาใจดอสรัตน์นี่อาคอลเช่นมามินังอาเซอร์อาเกบอสตริปาบอมจงนับว่าสู้ติดตรงว่าอาใบชาริมเด็กแค่ใบชาริไทยพี่ฮาลาสหะฮารันจัตตาเราสหะกรุงไทยบาราเรากรุงไทยกล่าวเราเอากรุงไทยบาราเราจีนตริปราชาเรานายภายในจาราดีนายหิงไหลจากาดีจงนับแค่ช่วยนักถึงเด้งแค่ถึงเตะมโนจงเลยโปรดทางไหนจงนับเกสเคย์เรานี่ใครนายจงเลยโปรดทางไหนจงบังลาเดชเดทางไหนบังลาเดชพวกจงนับละสอนาตริปราในโปรดรุกไทยมิงแย่ฮะจุนบังลาเดชเดล่าชอนะอาเคเคนิฮิบรังข้าจงมาไปองเดงยากรุงไทยบาราจิงตริปราชาราบาราจัติราจงยังไงกระดีตริปาจอยแค่กัสกาวราจาริยังกัสกาวราจาจูดรีอิงแค่บุ้งเลกัสกาวราจาองเดงเดงบิคเคพอร์เรสโนรมุญยาอาเคตุเชนมาไรดันเดตองกรอยบุ้งเลจุงชอนะสปรอจานะบุ้งเลบูจาวยังกะฮัมฮัมยาบูจาวตัวนมาสเลบอกเลยอ่ะคือการใช้ยาเขาอ่ะคือเรื่องอะไรยาเขาบูจาวดีบิจาร์คดีนี่เลยบอกบดมาโยนุ๊กเตยนี่บอกยากจากนี่มาที่บอกนี่ตุ้ยตัวมาตัวมาบอกอ่ะคือราชาดักขี้ละตัวเย่บอกน้อไอ้หน้าป้าชงบอกบอกว่าตรงว่าจุงเย่ดักขี้ละตัวมองบอกปุ๊บเบ้อราชาเนี่ยทั้งยอนรกราชาเนาะข้าจันทร์มาบ่อยเดี๋ยวบอกเออข้าจันทร์ตัวมองหันหน้าบอกไทยนี่อืมนี่มึงเล็ดมาพี่อ้ายมึงคนจนน่ะคนจนน่ะอาปันมึงแค่เคยกดจมันนี่พลิกอัดเจ้าตัวไทยจะเชื่อว่าคิดชิบอลบ่นะอามาไทยเล็กคีเฮ้ยเชื่อน่าเชื่อคีเบรียสแซมคิดชิบอลบ่นะอินควอรี่ชาร์ติกุลบอลาอุชิตนะก็อามีอามาเด็กเห็นก็เบกที่ก็ตัวสุดทุนนะอามีพาร์ทเนอร์เล็กคิดชิบนิชเช่นนัทิงพาร์ทเนอร์นัทิงพาร์ทอามีออฟฟิเชียลอามาคัสเตอร์ชุดก่อนเลยจัดชี
ইনপুটস অফ টাইমে আমি আমার কাজটা করব, এই ব্যাপারে আমি কিছু বলবো না। ফরেস্ট ডিপার্টমেন্টও মানুষের উন্নয়ন করে, তো ওদের পক্ষে তো ক্ষতিকর হচ্ছে যারা এখন দোকান করছে বা কিছু ইনকাম করছে। দেখুন ওরা কী করছে, ইনকাম করছে আমি এতটুকু জানি, আমার যে লোকাল ইনফরমেশান, কিন্তু আমাকে এস্টাবলিশ করতে হবে, ইনফরমেশান দিয়ে কিছু হয় না। প্রাইমারি প্রাইমারি বেসে যেটা আমি জানতে পেরেছি যে এরা ইলিগালি এখানে কনস্ট্রাকশন করছে। স্যার আপনি যাও করছেন এবার কমিটির মাধ্যমে আপনি, এখন আমি চাইছি আমরা স্টল বানিয়ে দেবো রাস্তার কিনারে, এখানে লোকাল লোকজন ব্যবসা করবে। বানান, সুন্দর কথা, এটাই আজকে করছেন আপনারা। না না, এটাই বলতে এসেছি আমি। তো আগে করুন, তারপরে কথা বলুন। আপনি জিজ্ঞেস করছেন বলে জিজ্ঞেস বলছি। স্যার গত মাসের গত তারিখে যেন কিছু কনফিউজ, আপনাদের এই একটা ফরেস্টের মধ্যে কর্মরত যে বিশ্বজিৎ দেববর্মার বাড়িতে দুই আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের তেলেমরা ফরেস্ট সাব ডিভিশন এবং অবশ্যই বন দপ্তরের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এখানে সবাই মিলে একত্রিত হয়েছি, মূলত এখানে যে গ্রামবাসী যাদেরকে নিয়ে আমাদের একটা বন দপ্তরের একটা কমিটি গড়া আছে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি, এটার নাম হচ্ছে রুং শাখা JFM কমিটি। এইভাবে এখানে আরও তিন চারটা কমিটি আছে আশেপাশে অঞ্চলে। আপনারা জানেন এই মুন্তাং অঞ্চলটা তার যে ন্যাচারাল সৈনিক ভিউ তার জন্য জানা যায়, যে প্রাকৃতিক সৌন্দর্য তার জন্য জানা যায়। তা আমরা অনেকগুলো JFM কমিটি আছে, আমরা এটার প্রক্রিয়া হিসেবে নর্মাল প্রক্রিয়ার মধ্যে আজকে আমাদের এটা বার্ষিক একটা সাধারণ সভা হবে। এই এখানে আমরা কিছু উন্নয়নমূলক কাজ শুরু করতে যাচ্ছি, তো সেগুলো একটু মানুষকে জানান দেওয়া এবং কমিটির পুনর্গঠন, এই যে তদারকি কমিটি আমরা বলি একজিউটি কমিটি এবং সাধারণ সভা দুটো হয়ে যাচ্ছে, এই কারণেই আমাদের এখানে আসা একত্রিত হওয়া। স্যার এখানে শোনা গেল যে মুন্তাং তো এখন পরিচিত একটা আপনি যে বলেছেন, তো বিষয়টা শুনলাম আপনারা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে কিছু লোকজনকে যে ওনাদের জায়গাতে আপনারা দখল করবেন। দেখেন বিষয়টা মিক্স হয়ে যাচ্ছে, আমাদের এখানে আসাটা একটা কারণ আর নোটিশের বিষয়টা আরেকটা। নোটিশটা হচ্ছে কি, এটা নর্মাল প্রক্রিয়া, কেউ যদি বন দপ্তরের জায়গা দখল করে অবৈধভাবে, আমরা ভারতীয় যে বন আইন আছে অথবা কেউ যদি মাটি কাটে তার জন্য যে ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট আছে আমরা এগুলো অ্যাপ্লাই করি, কেউ যদি বনের প্রাণী মারে তার জন্য ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আছে আমরা এগুলো করি। আর নোটিশের যে বিষয়টা সেটা এই আজকের চ্যাপ্টার থেকে বহু দূরে, আজকেরটা হচ্ছে আগে যে এটা রুটিন ওয়ার্ক ছিল, আগে যে কমিটিটা ছিল রুং শাখা JFM কমিটি, বছরে একবার করে নির্বাচন করতে হয়, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট কেউ এগুলো আমরা ঠিক করি, কোষাধ্যক্ষ কেউ এগুলো ঠিক করি, আমরা এই প্রক্রিয়াটা শুধু আজকে করেছি। আর যেটা নোটিশের বিষয় সেটা হচ্ছে কি, এখানে মুন্তাংয়ের একটা অঞ্চল দখল করে কিছু ভদ্রলোক তাদের নিজের মতো করে এখানে কনস্ট্রাকশন করছেন। ভদ্রলোক বলতে কে স্যার? এখানে যারা নোটিশ পেয়েছেন, নোটিশের মধ্যে আছে আমাদের যিনি এডিসির মাননীয় ইএম সাহেব কমল কলি সাহেব, ওনাকে আমরা নোটিশ দিয়েছি, ওনার ট্রায়ালটা চলছে আমার SDF4 কোর্টে, তো আমরা এখনও ট্রায়ালটা শেষ করিনি, জাস্ট অন দ্য প্রসেস। তো পাশাপাশি এখানে আরও আটজন, কারণ ডিউরিং দ্য প্রসেস কিছু নাম বেরিয়ে এসছে, কমল কলি সাহেবের যখন ট্রায়ালটা চলছিল, প্রসিডিংটা চলছিল, তখন উনি কতজন আটজন লোকের নাম দিয়েছেন এখানে। এখানে একজন হচ্ছে হেমন্ত রিয়াং এবং তারই আত্মীয় স্বজন কয়েকজন বোন ভাই এদের নাম দিয়েছেন, আমরা এদেরকেও নোটিশ দিয়েছি। আচ্ছা স্যার, তাহলে আপনারা কি এডিসি গভর্নমেন্টকে জিজ্ঞাসা করছেন? দেখেন এখানে গভর্নমেন্ট, আমি গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট আন্ডারে কাজ করি, এখানে যে নদিয়াগামী অঞ্চলটা এই কথা বলছি না, নদিয়াটা স্টেট ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে কাজ হয় অ্যাজ ওয়েল অ্যাজ এডিসি প্রশাসনের আন্ডারেও কাজ হয়। কিন্তু যে এডিসি প্রশাসন কী করে, এই যে বন আইন আমি যে বলছিলাম ফরেস্ট, ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট, ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট বা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন এগুলো অ্যাপ্লাই করে না। আচ্ছা স্যার, এডিসি কথা বলছি, আমি আপনার কথাটা আসছি, রিজার্ভেশন অ্যাক্ট তো নেই, কথা বলতে আমার জানা মতে আর কি, আপনারা তো আপনি কথা বলতে দিন আমাকে, আপনি প্রশ্ন রেখেছেন উত্তরটা শেষ হয়নি, বলেন। এডিসি প্রশাসনের এই আইনগুলো অ্যাপ্লাই করার কোনো ক্ষমতা দেওয়া হয়নি, এগুলো অ্যাপ্লাই করবে স্টেট ফরেস্ট, আমি শুধু আমার রুলটা অ্যাপ্লাই করছি আর কিছুই না। আমরা ওই শিক্ষিতর মোটাবেতে তো দেখলাম, আমিও জানি, তো এটা তো কোনো একটা ফরেস্ট অ্যাক্ট এইভাবে তো নেই না, সেগুলো আমি কি বলবেন তাহলে? আপনারা যদি জানেন, এই মুহূর্তে আমার যতটুকু জানা আছে আমি এতটুকু বলেছি, এতটুকু করে দাঁড়িয়ে, এর চেয়ে বেশি কিছু জানতে হয় আপনি আমার অফিসে আসুন। আমাদের এডিসি এরিয়াতে কোনো ফরেস্ট রিজার্ভ কুয়ে কোনো জায়গা নেই আর কি, সেটা আমি দেখেন, অ্যাকর্ডিং টু সিটি প্রশ্ন করলে আমি সেই ওই প্রশ্নের উপর দাঁড়িয়ে এই কথাটা আমি উত্তর দিতে পারি না, এই কারণে আমি জিজ্ঞাসা করছি। আজকে এডিসি পর্যন্ত জিজ্ঞাসা আজকে মিটিং এর মধ্যে যে আপনি ঘোষণা করেছেন যে নতুন একটা প্রজেক্ট পরিজন হইব, পরিজন দেখেন কিছুদিন না, এক প্রশ্ন শেষ হয়নি, এই পরিজন কতটুকু একর নিয়ে কতটুকু এরিয়া নিয়ে হবে,
না এস এস এমন কোনো এরিয়া নির্দিষ্ট হয় না, কী হয় আমাদের ত্রিপুরাতে আগামী কিছুদিনের মধ্যেই দেখবেন ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডিংয়ে একটা ইয়ে হবে, প্রজেক্ট চালু হতে যাচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংক এলিমেন্ট প্রজেক্ট, এর নাম হচ্ছে এলিমেন্ট প্রজেক্ট, ELEMENT এলিমেন্ট প্রজেক্ট, গ্রাউন্ড ওয়ার্ক প্রায় শেষের পথে, খুব সহসা এটার ইমপ্লিমেন্টেশন স্টেজটা শুরু হবে। স্যার এটাও তো একটা এরিয়া নিয়েই তো হবে না? হ্যাঁ, এখানে মন্তাংকে কেন্দ্র করে যে প্ল্যানটা আমরা জমা দিয়েছি সেটা আরও অন্তত 3 বছর আগের প্ল্যান। ওটা স্যার এটা কি আগে আপনার একটু প্ল্যান ছিল? একটু শেষ করি, বছর তিনেক আগে থেকে এগুলো প্রক্রিয়াগুলো চলছে, পেপার ওয়ার্ক চলছে, এবং আমাদের দাদেন যে পিসি সাহেব, হ্যাঁ অলিন রাস্তুকি স্যার, উনি এসেছিলেন, দাদেন MLA সাহেব উনি এসেছিলেন, বারে বারে এসেছেন এখানেও প্রজেক্টটা চলাকালীন, এবং আমরা যখন গ্রাউন্ড ওয়ার্ক করছিলাম আমরা আমাদের পিসি সাহেব এবং লোকাল যে পলিটিক্যাল অথরিটি তাদেরকে নিয়ে এসেছিলাম, হ্যাঁ এই প্রজেক্টটার যে ফিল্ড ওয়ার্ক করছিলাম। ওই এরিয়ার ভিতরে যারা বছর বছর ধরে এখানে জুম চাষ করা অবস্থায় যারা বাসিন্দা ওদেরকে আপনারা ওই প্রজেক্ট করার ফলে তাদেরকে কই শেপিং করবেন না? দেখেন যারা জুম চাষ করে বা যারা লোকাল বাসিন্দা তারাই তো এই কমিটির অংশ, এই যে আজকে যে কী কমিটিটা রুংসাগা জেভিং কমিটি, তারা তো এই অঞ্চলের লোক, তারা তো এখানে থাকবে, তাদের জন্য তো পাঠ্যের ব্যবস্থা আছে। দেখেন এখানে আপনাদের একটু ক্লিয়ার থাকা দরকার, প্রত্যেকটা কমিটি যেখানে যে কমিটিগুলো আছে তাদের একটা এরিয়া নির্দিষ্ট করা থাকে, গভর্নমেন্টের সঙ্গে তাদের এই কমিটির একটা ব্রিজ তৈরি হয়, মৌ স্বাক্ষর হয়, MOU, এই মৌতে প্রজেক্ট এরিয়াটা কোনটা, সিএস পোর্ট নাম্বার কত, কুতিয়ার নাম্বার কত, সব ডিটেল দেওয়া আছে, আপনারা চাইলে আমি দিতে পারি। এবং কোনো লোক এখান থেকে উচ্ছেদ হবে, এরিয়ার কমিটি অনুযায়ী আপনি এখানে ওই প্রজেক্ট করতে চলেছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওই প্রজেক্ট এরিয়াতেই, জেফিং কমিটির প্রজেক্ট এরিয়াতেই ট্যুরিজম হোক বা অন্যান্য প্রজেক্ট, যেমন আমাদের এখন স্ক্যাটফ্রন প্রজেক্ট আছে, স্ক্যাটফ্রন প্রজেক্টের এই এরিয়াতে হয়, এই ধরনের যত জেফিং কমিটি আছে তার প্রজেক্ট এরিয়াতে হয়, এর বাইরে আমরা করি না। একটা পাট্টার জায়গাতে আপনারা কি দখল করে এবার সরকারি কোনো কাজকর্ম? পাট্টার জায়গাতে আমরা স্যার আপনি তো পাট্টার জায়গাতে আমরা ঢুকি না স্যার, পাট্টার জায়গা মালিকানা বলেছিলেন আপনি তো, যারা পাট্টা কাজ আছে তারা ডিমার্কেশন নাই, তাকে পাট্টা আবার ক্যান্সেল করা হবে, আপনি তো বলেছিলেন। আমি বলছি কোনটা, যদি এই কেউ যদি এই পাট্টাটার এইয়ের মধ্যে, এই যে প্রজেক্ট এরিয়ার মধ্যে যদি ইলিগালি কোনো পাট্টা দেওয়া হয়, যদি প্রজেক্ট এরিয়ার মধ্যে কোনো ইলিগাল পাট্টা দেওয়া হয়, ওই পাট্টাটা আমরা ন্যাচারালি আমরা প্রপোজাল দেবো ক্যান্সেল করার জন্য। আমি কোথাও বলবো ইলিগাল পাট্টা মানে ত্রিপুরাতে ইলিগাল পাট্টা দেওয়া চলছে? যদি কোথাও দেওয়া হয় আমি বলছি ডিমারেশন করে দেখবো, যদি ইলিগাল দেওয়া হয় তো, যদি বলছি ইলিগাল পাট্টা ত্রিপুরাতে তো এমন কোনো শব্দ আপনার মুখে প্রথম আমি কোথাও বলবো আমি জানি না, আমি কনফার্ম করবো যদি ইলিগাল এরিয়া তো তাইলে আমরা ক্যান্সেল করে দিই এরিয়া তো এই পাতা দিতে পারে না, এটা তো ইলিগাল ভাবে দিছে সিপিএন সরকার থাকতে, আমি কি বলবেন এই ব্যাপারে? রাজনৈতিক কথা আমি জানি না, আমি আপনাকে তাহলে এখন আপনি যেটা বলছেন ইলিগাল এটা কি বিষয়? যদি আমি বলছি যদি ইলিগালি দেওয়া হয় এবং এরিয়াতে যদি আমি জানি না দেওয়া হয়েছে কিনা, যদি দেওয়া হয় আপনি জানার মতো যে ইলিগাল ভাবে দেওয়া আছে স্যার আমি জানি না, আমার এখনো পর্যন্ত আপনি তো বলবেন আমার হাতে নাই, আমি বলছি কোনটা, আমি এডিএম বলবো, এডিএম স্যারকে বলবো যে এরিয়াটা যে প্রজেক্ট এরিয়া এটা ঠিক আছে, ইলিগাল ইলিগাল কথা বাদ দিলাম স্যার। এখন কি আপনার জানার মতে যেহেতু আপনি এই এলাকা দেখছেন, পাত্তার ডিমার্কেশন কি এখনো করা হয়েছে কারোর? পাট্টা ডিমার্কেশন হ্যাঁ অতীতে অনেক হয়েছে, আমি তো এই যে আমার যে আপনি যে কেসটার কথা বলছিলেন এই কেসও আমি এসডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছি ডিমার্কেশন করার জন্য, কারণ কমলকলু সাহেব কতগুলো যে পাট্টার কাগজ প্রডিউস করেছেন আটজনের নামে, তা আমরা সেগুলো ডিমার্কেশনের জন্য ওনাকে রিকোয়েস্ট করেছি, কোন এরিয়াটা আমার জানতে হবে না। এই ডিমার্কেশন কি শেষ না হয়েছে? এখনো প্রসেস আছে, তো আপনার কাজে পেন্ডিং কেন? ওই যে ডিমার্কেশনটা পাট্টা দেওয়া হয়েছে অনেক বছর আগে, কারণ আপনারা এখন ডিমার্কেশনের কথা বলছেন না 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 তো কাজের গফিলতি। আপনি দেখেন একটা পার্টিকুলার কেস আর গ্রস কেসটাকে আপনি জড়িয়ে ফেললে হবে না, আমি বলছি এই যে কেসটা সামনে যখন এসছে এখানে কেউ আনথরাইজ ল্যান্ড ক্রুজ করেছে এবং কিছু কনস্ট্রাকশন গড়ে তুলেছে, ইলিগালি কিছু কনস্ট্রাকশন গড়ে তুলেছে ফরেস্ট ল্যান্ডে আমাদের কাছে যে রেকর্ড, কিন্তু যেহেতু সোলো অথরিটি হচ্ছেন এসডিএম সাহেব, ওনাকেই বলতে হবে যে এটা ইলিগালি এটা কি এনক্রোচমেন্ট হয়েছে, আমি ডিমার্কেশনের পরেই বলতে পারবো, তার আগে বলতে পারবো না। কতজন আছে ডিমার্কেশন পাইছে এবং কতজন আছে আমি কথাটা পরিষ্কার নয় আবার একটু বলুন, যারা পাত্তা পাবো তাদেরকে আপনারা কি চিহ্নিত ভাবে জমি এখানে ভেরিফিকেশন করে দেওয়া আছে হয়েছে নাকি? যাদেরকে পাট্টা দেওয়া হয়েছে এটা তো যারা যারা পাট্টা পেয়েছেন ম্যাক্সিমামকে দেওয়া হয়েছে, কারা কারা পায়নি সেটা তো আমি জানি না। তাহলে আপনারা ম্যাক্সিমাম দেওয়া হয়েছে, আপনারা নোটিশ দড়িয়ে দিচ্ছেন, একজন বসবাস করছে ওদেরকে নোটিশ দেবো তো একটা হয়রানি শিকার হচ্ছে না? নোটিশ দেওয়াটা হঠাৎ করে এটা আইন প্রশাসন এটা নিয়ম, আপনি নিয়মটা আমি বানাই না, আপনার ডিমার্কেশন ছাড়া কেন নোটিশ আমি বানাই না, নিয়মটা আমি বানাই না। দেখুন ওরা একটু ওরা ওরা যে নিজের পাত্তা কাগজ আছে সে নিয়ে কনফিডেন্ট যে ওরা অনেক বছর ধরে ওখানে জুম চাষ করে আসছে, স্বাভাবিকভাবে ওদেরই ওদের দাবি যে ওই জায়গাটা ওদেরই, একজন যে আপনারা এভাবে হঠাৎ ধরে দিলে হয়রানি শিকার হচ্ছে ওরা, কি বলবেন স্যার? সেটাই বলছি, আপনি আমার কাছে একটা পেপার নিয়ে এলেন এজ এ আমি লোকাল অথরিটি হিসেবে, আমার কাছে একটা পেপার নিয়ে এলেন যে স্যার এই জায়গাটা আমার পাট্টা, আমার কাজ কি
আমার ভেরি ফার্স্ট টাইম আমাকে দিতে হয় এটা কনফার্ম করা যে আপনি কাগজটা পেস্ট করছেন পার্টার কাগজটা এটা হোয়েদার ইট ইজ কারেক্ট ডকুমেন্ট অর কোনো ধরনের নিজের তৈরি বানানো ফেব্রিকেটেড ডকুমেন্ট এটাকে কনফার্মেশনের জন্য আমি নিয়ম মাফিক এসডিএম সাহেবকে দিতে হয় কারণ উনি এটা সোল অথরিটি উনি রেভিনিউ পার্সন এটা তো কনফার্ম না করে নোটিশ দরিয়ে দেওয়া তো নোটিশ তো ফার্স্ট কাজ নোটিশ না দিলে উনি আসবেন না আচ্ছা পাবলিকের এখন একটা পরিচিত জায়গা এবং ফেমাস মোটামুটি হচ্ছে তো এই ক্ষেত্রে আপনারা একে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে বলে পাবলিক পাবলিকের কমপ্লেন পাবলিক কি বলবেন এই জায়গাটা যদি হয় রুংসাকা জেভিএম কমিটি এবং ওই জায়গাটা এই জায়গাটা কার আরেকটা কমিটি মারথুন্দল এখানে দুইটা কমিটি আছে পাশাপাশি রাস্তার এদিকে একটা কমিটি রাস্তার এদিকে একটা কমিটি তো কমিটি কারা আমি তো গ্রামবাসী নই লোকালদেরকে নিয়ে তো কমিটি তো আমি লোকালদেরকে ওদের জায়গাটা বুঝ দিচ্ছি তো আমি ছিনিয়ে নিলাম কোথায় লোকাল বলতে আপনারা কি সবাইকে দেখেছেন আজকে আসার জন্য সবাইকে দেখেছি কয়জন এসেছে সবাই দেখেন কজন এসেছে আমি যারা এসেছে সবাই দেখেছেন এখন কেউ যদি না আসছে কেউ যদি না আসতে পারে আমি তাকে বেঁধে আনতে পারবো না আমি সবাইকে চিঠি পাঠিয়েছি ইনক্লুডিং কমল গোলে সাহেব এবং যাদেরকে নোটিশ দিয়েছি তাদেরকেও আমি চিঠির পত্র পাঠিয়ে আমন্ত্রণ পত্র দিয়েছি কে এলো কে না হলো এখন যদি কেউ না আসে আমি তো ওকে বাধ্য করতে পারি না আমি নিমন্ত্রণ দিতে পারি ঠিক আছে এখন ফরেস্ট ডিপার্টমেন্টের কি লক্ষ্য এবার লক্ষ্য হচ্ছে এই অঞ্চলের লোকের যারা গ্রামবাসী গ্রামবাসীদের আর্থিক অবস্থা এবং সামাজিক অবস্থার দিক থেকে তাদের জন্য কিছু সরকারি সাহায্যের মাধ্যমে কিছু প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করা আমরা চাইছি লোকগুলোর আর্থিক অবস্থার পরিবর্তন ঘটুক আর্থসামাজিক উন্নয়নটা ঘটুক এটা ফরেস্ট ডিপার্টমেন্ট চাইছে এবং ব্যক্তিগতভাবে আমি চাইছি এটা তো স্যার যাতে স্বাবলম্বী হয়ে উঠে কিছুদিন আগে আমরা কমলকরের স্যারের কাছে একটা ইন্টারভিউ করেছিলাম উনিও বলেছে যে আমি এই এলাকার প্রতিনিধি জনপ্রতিনিধি হিসাবে কিছু লোকদের কিছু পাইয়ে দেওয়া বা ইনকাম করে দেওয়ার লক্ষ্যে আমি এটা মন্টাং করেছি ওনাদের সহযোগিতায় বা ওনাদের স্বার্থে তো এখন আপনারা এভাবে নোটিশ ধরে দিয়েছেন তার মানে তো আপনারা ওদের বিপক্ষে চলে যাচ্ছে আচ্ছা সরকারি অথচ উন্নয়ন করার কথা আপনারা না আমি কথাটা বলছি দেখেন আজকে মিটিংয়ে কমল কলে সাহেবকে আমি চিঠি দিয়েছি এবং ওনাকে পার্সোনালি ওনার অফিসে পৌঁছে দিয়েছি উনি তো আসেননি আমি ওনার সহযোগিতা চাইছি একজন লোকাল অথরিটি হিসেবে আমি চাইবো লোকাল যারা পলিটিক্যাল অথরিটি মানে প্রতিনিধি তাদেরকে সঙ্গে নিয়ে তাদের সাহায্য নিয়ে কাজ করা কেন আসবে স্যার উনিও চাইছেন ডেভেলপমেন্ট আমরাও চাইছি ডেভেলপমেন্ট কেন আসবে স্যার আচ্ছা এডিসি তো ইসলাম গভর্নমেন্টের কোনো দরকারি প্রয়োজন পড়ে না সেটা আমি জানি না এবারে আমি কোনো কমেন্ট করব আচ্ছা আচ্ছা স্যার লাস্ট আমার জানার মতে একদিন তো আমার লাস্ট এখন যারা ওইখানে মন্টাং যে গর্ত তৈরি করে যে রোজগার করছে ওরা কি বেআইনিভাবে কাজ করছে ইয়েস অর নো বলুন বিলকুল বেআইনি বিলকুল যারা গাড়ি পার্কিং নিচ্ছে বা যারা দোকান করছে যারা সব বেআইনি দোকান করাও বেআইনি এই যে দোকান করাটা বেআইনি না কিন্তু সরকারি জায়গায় বসে যখন আপনি সরকারি জায়গায় ঢুকলেন কোনো পারমিশন না নিয়ে আপনি তো এখন কনফার্ম হচ্ছে বেআইনি স্যার ভেরিফিকেশন তো কনফার্ম হচ্ছে না এইভাবে ঢুকে ব্যবসা করতে বেআইনি পাতার ভেরিফিকেশন তো ওখানে কনফার্ম হয়নি আপনি এখানে তো এখন বেআইনি বলতে পারেন না তো অবশ্যই বলতে পারি যখন আমি ওনাদেরকে নোটিশ দিলাম ওনারা আসছেন না আমি দিনের পর দিন শুধু নোটিশ দিয়ে যাচ্ছি থার্ড নোটিশ ইস্যু হয়েছে এখন যদি না আসেন তাহলে আমি কোর্টে যাব ঠিক আছে আপনি ভালো কাজ করছেন স্যার ওইদিকে সেগুন কমল কলে স্যার পার্সোনালি বলেছেন গামাইবাড়িতেও ইলিগ্যাল ভাবে থাকছে আপনারা কি নজরে পড়ছে না এগুলো গামাইবাড়ি কোন জায়গায় গামাইবাড়ি যে বান্দর সম্বন্ধে ভেতরে কিছু সংখ্যক নোটিশ পেয়েছে সবাই নোটিশ পেয়েছে তো এত বছর থাকলো তারা তো এখন যাবে না ওতে যাবে না না সেটা আপনি বলতে পারেন আমি পারি না সেটা আপনি বলতে পারেন আমি পারি না এটা ফরেস্টের জায়গা আমি আমি আমার অ্যাকশন দিয়ে জায়গা উত্তর বসবাস করতে ঠিক আছে স্যার আমি আসার পরে জানলাম যে এখানে মন্টাং নামক একটা জায়গা এখানে আমাদের প্রজেক্টের কাজ চলছে কিভাবে এখানে আমাদের কমিটি আছে তো ঠিক আছে আমি না জানলে কি করে হবে না সেটাই তো আমার প্রশ্ন হচ্ছে যেহেতু এটা একটা পরিচিত জায়গা আপনি বলছেন তিন বছর আগে এটার একটা প্ল্যানিং চলছে যখন এখানে সব কিছু হয়ে গেছে তখন আপনি সার সাহু আজকে মাত্র নতুন কমিটি উনাকে একটু বুঝতে দিন বিষয়টা ঠিক আছে বিষয়টা বুঝিয়ে তো আপনার সাথে আলাপ আলোচনা করার পরে তো আজকে এখানে প্রজেক্ট বসাতে পারার কথা না না স্যার কারণ আপনি ওভারটেক করবেন প্লিজ স্যার প্লিজ এখন তাবুক ক খায় বসে যে ননে ও আম চাইনি লুকুর যত সমস্ত টঙ্গাইর অরব প্রজেক্ট কা প্রজেক্ট বিশিঙ্গ যে দেবেন কৃষ্ণ সঙ্গে যে এরিয়া ফাইনাই ও এরিয়া বিশিঙ্গ কেউ মাতঙ্গিয়া ও বরঙ্গনর কমিটি বড় রহনাই পুইলা আবহ হইনাই হইয়া কও ইয়া যত যে
বোতে কাম নাই সাকা বোন ফরেস্ট প্রজেক্ট তরিজন নাই অনেক থানে রেকর্ড দো বড় মাইক বেসাও তরিজন বিরাট একটা এলাকার নাম অ এলাকার বিশ কে তং ভাইয়া নিজেলে বর্তমান পাতা দে তং পাতা পাতা যদি দেমার কি সন্ত মানে আর ইরিক জাগি করুন যাবলে কি হ্যাঁ এই আমার যত ক্যান্সেল নাই ছাও সাদা কাগজ আপনারা সই নিয়েছেন ব্ল্যাঙ্ক পেপারের মধ্যে তো আপনারা খালি জায়গাতে সিগনেচার নিচ্ছেন কারণ উনি তো আমাদের সঙ্গে কমিটির মাধ্যমে তো আপনার এখানে যা কাজ করার তো ওরা কাজ হবে এখন তাহলে আপনি একটু আগে যা বক্তৃতাতে বলছেন ওরা বুঝছে না আমি ওনার প্রশ্নের বিপরীতে মানে আপনাকে বলছি যে উনি যা বলছে ওরা কি জায়গাতে সই করেছে উনি জানেন না আপনি কিছু লেখা নাই না স্যার উপরে কোনো কিছু লেখা নাই তো ঠিক আছে ঠিক আছে এখন যে উনি যা ভবিষ্যতে কি সিদ্ধান্ত নেবেন এই বিষয় নিয়ে কিছু প্রশ্ন করার সময় আপনি বলেছেন যে উনি নতুন কিছু জানে না তো সে তো বলছে মন্তাং প্রজেক্ট করার কথা বলছে উনি বসবার পরে তো আপনার সাথে আলাপ আলোচনা করার পরে তো এখানে প্রজেক্ট বসাবে আপনারা আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে নিন আপনাদের ধারণা এটা একটু অপরিচ্ছন্ন জায়গাটাতে একটা নির্বাচন হলো আসবে নির্বাচনে একটা প্রক্রিয়া সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে কমিটির অনুযায়ী আপনারা নির্বাচন না সিলেকশন আমাদের যে কমিটি নির্বাচন হয় এটা প্রসেস যা যা প্রসেস আছে প্রসেসের মধ্যে দিয়েই হয়েছে কেমন ইলেকশন না আজকে উনি যে প্রেসিডেন্ট হয়েছে সিলেকশন করেছে না ইলেকশন আমরা যে বুঝবার অসুবিধা তার মানে আমরা আনন্দ দিতে পারছি আছে নিয়মের মধ্যে দিয়ে হয়েছে আমরা না সিলেকশন না ইলেকশন আদার করতে পারছেন আপনার বলাইবার অনুযায়ী যে বুঝবার কিছু সমস্যা হচ্ছে আপনারা আসুন অফিসে বসুন পুরো বিষয়টা আপনাদেরকে ব্রিফ করে দিই পরশের কাজগুলো কি করব আমরা কি একা একা কি অফিসে আসতে হবে সবাই আসুন সবাই আসুন যখন যার সুবিধা যদি বললেন তো সবার দেখেন আপনাদের হাতে যদি সময় থাকে আমি বলে দিই যে এফএমসি কি করে ফর্ম বড় কিছু সময় লাগবে